Welcome to Maya's Tiny World. Hey guys, welcome back to my YouTube channel. It's me Maya from Maya's Tiny World. আজকে আমি আপনাদের সাথে আমার পাখি আফটারনুন টু ইভিনিং রুটিন শেয়ার করব। সব সময় একই রুটিন হয়, কিন্তু খালি সকালবেলা একটু বেশি সময় লাগে। সো চলুন দেখি আমার পাখি রুটিন। আমি বারান্দায় এসে দেখি কি আমার পাখি দোলনার যে একটা ঘন্টা থাকে ওটা ধরে টানতেছে, দুষ্টামি করতে। সো ইয়াস, আমি এটা একটু ক্লিপ করে নিলাম, ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে দেখানোর জন্য। সবসময় এরকমই করে, ফাইজলামি করে আমি না থাকলে। সো ইয়াস গাইস, চলুন এখন আমি শুরু করি রুটিন। লেটস গো। সো ইয়াস গাইস, সন্ধ্যা হতে আর কিছুক্ষণ আছে। সো সন্ধ্যাবেলা তোরা খালি ঘুমাস, আমি মশারি দিয়ে দিয়েছি। এই ছিল আমার পাখির ছোট্ট একটা রুটিন। So if you like this video, give this video a very big thumbs up and subscribe to my YouTube channel. পরের ভিডিও দেখার জন্য shoot me alone। ততক্ষণের জন্য বাই বাই, love you all, love. Thanks for watching.